হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে একটি 2x2 রুবিক্স কিউব সলভ করতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। আমাদের প্রথমে একটি লেয়ার তৈরি করতে হবে, এজন্য একটি নির্দিষ্ট কালারকে ভিত্তি হিসেবে ধরতে হবে আমাদের। তো আমি এই সাদা কালারটিকে ভিত্তি হিসেবে ধরলাম এবং এই কালারটিকে আমরা নিচের দিকে রাখবো। এখন আমরা দেখতে পাচ্ছি এই সাদার সাথে আছে কমলা এবং নীল। এখন আমাদের এমন একটি সাদা কর্নার খুঁজতে হবে যেখানে হয় কমলা কালার থাকবে অথবা নীল কালার থাকবে। তো এই যে একটি সাদা কর্নার দেখতে পাচ্ছি যেখানে নীল কালার রয়েছে এবং গোলাপি কালার রয়েছে। সো এখানেও একটি নীল কালার এবং এই কর্নারটিতেও রয়েছে নীল কালার এখানে। তাহলে এই নীলের পাশে আমরা এই পিসটিকে নিয়ে যাব। নিয়ে গেলাম, কিউবটাকে ঘোরালাম। এখন আমরা দেখতে পাচ্ছি সাদা কালারটি হাতের ডান দিকে। সো এই সূত্রটি যদি আমরা একবার ইউজ করি তাহলে এটি সলভ হয়ে যাবে। সূত্রটি হলো আর ইউ আর প্রাইম ইউ প্রাইম। এই যে এই কর্নারটি সলভ হয়ে গেল। এখন আমরা আরেকটি সাদা কর্নার খুঁজি। এই যে সাদা কর্নার, সাদার সাথে আছে সবুজ এবং গোলাপি, কিন্তু এখানে আছে নীল এবং গোলাপি। তাহলে এখানে আছে গোলাপি এবং এখানেও আছে গোলাপি। তাহলে এই গোলাপির পাশে আমরা এই পিসটিকে নিয়ে আসবো। যদি এটি অন্য জায়গায় থাকতো তাহলে আমরা এখানে নিয়ে আসতাম। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি সাদা কালারটি ওপরের দিকে আছে। সো এই একই সূত্রটি আমরা 3বার ইউজ করব। আর ইউ আর প্রাইম ইউ প্রাইম একবার, আর ইউ আর প্রাইম ইউ প্রাইম দুইবার, আর ইউ আর প্রাইম ইউ প্রাইম 3বার দিলাম এবং এটি সলভ হয়ে গেল। দেন আরেকটি সাদা কর্নার, তো আমাদের একটা জায়গায় ফাঁকা আছে, তো এটিকে আমরা সেই জায়গায় নিয়ে গেলাম। এখন আমরা দেখতে পাচ্ছি সাদা কালারটি আমাদের মুখের সামনে আছে। সো এই একই সূত্রটি আমরা 5বার ইউজ করব। একবার, দুইবার, 3বার, 4বার, 5বার। আমরা এখন দেখতে পাচ্ছি এই প্রথম লেয়ার পুরোপুরি সলভড। তো ভিউয়ার্স, প্রথম লেয়ার সলভ করার পর আমরা এখন দ্বিতীয় লেয়ার সলভ করব। তো এই জন্য এখন এই মুহূর্তে টার্গেট হলো 4টি পিস তার কারেক্ট পজিশনে নিয়ে আসা। তো আমরা যদি এই পিসটিকে দেখি, হলুদের সাথে আছে সবুজ এবং কমলা, বাট এখানে আছে নীল এবং কমলা। তার মানে এই পিসটি তার কারেক্ট পজিশনে নেই। এখানে আছে নীল এবং কমলা, এখানে সবুজ এবং কমলা, তার মানে এই পিসটা তার কারেক্ট পজিশনে নেই। তারপরে এখানে দেখি হলুদের সাথে আছে সবুজ এবং গোলাপি, এখানে আছে গোলাপি এবং সবুজ, তার মানে এই পিসটি তার কারেক্ট পজিশনে রয়েছে এবং এটিও তার কারেক্ট পজিশনে রয়েছে। দুটি পিস পাশাপাশি কারেক্ট পজিশনে রয়েছে, বাট দুটি পিস পাশাপাশি কারেক্ট পজিশনে থাকলেও হবে না। আমাদের আসলে প্রথমত একটি পিসকে যদি আমরা কারেক্ট পজিশনে পাই তাতেও আমাদের ভালো, কারণ আমরা সেখান থেকে 4টি পিসকে কারেক্ট পজিশনে ইজিলি নিয়ে যেতে পারবো। তাহলে আমরা এখন উপরের লেয়ারটা একবার ঘোরাই। এখন যদি আমরা দেখি এই পিসটি কারেক্ট পজিশনে নেই, এই পিসটিও কারেক্ট পজিশনে নেই, এই পিসটিও কারেক্ট পজিশনে নেই, বাট এই পিসটি কারেক্ট পজিশনে রয়েছে। তাহলে যে একটি পিস কারেক্ট পজিশনে রয়েছে সেটিকে আমরা হাতের ডানে রেখে এই সূত্রটি আমরা ইউজ করব। ইউ আর ইউ প্রাইম এল প্রাইম ইউ আর প্রাইম ইউ প্রাইম এল। এখন আমরা দেখি এই পিসটি কারেক্ট পজিশনে রয়েছে, এই পিসটি কারেক্ট পজিশনে রয়েছে, এই পিসটি কারেক্ট পজিশনে রয়েছে, কেননা হলুদের সাথে আছে গোলাপি এবং নীল, এখানেও আছে নীল এবং গোলাপি, এটিও কারেক্ট পজিশনে রয়েছে। এবং আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, সৌভাগ্যবশত এই দুইটি পিস কিন্তু সলভ হয়ে গেছে একদম। তো আমরা এখন যেটা করব, আমরা প্রথম যে লেয়ারটা সলভ করেছিলাম এটা উপরের দিকে রাখবো। দেন আমাদের হাতের ডানে একটা আনসলভ পিস নিব। তো এই যে হলুদ আমরা দেখতে পাচ্ছি এটাকে আমাদেরকে নিচে নিয়ে আসতে হবে, তাহলে আমরা বুঝবো এটি সলভ হয়েছে। তো এই জন্য আমাদের সেই যে প্রথম যে সূত্রটা প্রথম লেয়ার সলভ করার ক্ষেত্রে আমরা ইউজ করেছিলাম সেই একই সূত্র আমরা ইউজ করব যতক্ষণ না পর্যন্ত এই পিসটি সলভ হয়। তো আমরা ইউজ করি আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, সলভ হলো না, তো আরেকবার দেই আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, আরেকবার আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, আরেকবার আর ইউ আর প্রাইম ইউ প্রাইম। এখন দেখি এই যে হলুদ নিচে চলে এসেছে, সো এই পিসটি সলভ হয়ে গেল। তো এখন এটাকে আমরা সরিয়ে ফেলবো। আমরা কিন্তু কিউবটাকে ঘোরাবো না, আমরা জাস্ট নিচের লেয়ারটা ঘোরাবো। দেন আরেকটি আনসলভ পিস চলে আসলো। এখন দেখতে পাচ্ছি হলুদটা সাইডে আছে ডান দিকে, তো এই হলুদটাকে আমাদেরকে নিচে নিয়ে আসতে হবে। সেজন্য আবারও সেই একই সূত্র আর ইউ আর প্রাইম ইউ প্রাইম, আর ইউ আর প্রাইম ইউ প্রাইম। দেন আমরা কিউবটাকে এবার অ্যাডজাস্ট করি, তো পুরোপুরি সলভ হয়ে গেল।
আমাদের যদি এমন সিচুয়েশন আসে যেখানে দুটি পিস যদি কোনাকুনিভাবে যদি কারেক্ট পজিশনে থাকে, যেমন এই পিসটি তার কারেক্ট পজিশনে রয়েছে এবং এই পিসটিও তার কারেক্ট পজিশনে রয়েছে এবং এই পিসটি এবং এই পিসটি কারেক্ট পজিশনে নেই, তাহলে আমরা যেটা করব, আমরা একটা পিসকে যেটি কারেক্ট পজিশনে রয়েছে সেটাকে হাতের ডানে রেখে সেই আগের সূত্রটি আমরা ইউজ করব। এখন আমরা একটু দেখি, এটি তার কারেক্ট পজিশনে রয়েছে, এটি নেই, এটি নেই, এটি কারেক্ট পজিশনে রয়েছে, তার মানে দুটি পাশাপাশি কারেক্ট পজিশনে রয়েছে। সো আমি বলেছিলাম দুটি যদি পাশাপাশি কারেক্ট পজিশনে থাকে তাহলে আমরা আরেকবার ঘোরাবো কিউবটাকে, উপরের লেয়ারটাকে, সরি। দেন এবার আমরা দেখব কারেক্ট পজিশনে নেই, কারেক্ট পজিশনে নেই, কারেক্ট পজিশনে রয়েছে এবং এটি কারেক্ট পজিশনে নেই। তার মানে আমি এটাও বলেছিলাম যদি একটি পিসকে যদি আমরা কারেক্ট পজিশনে পাই তাহলে সেটা আমাদের জন্য ভালো, সেটিকে আমরা হাতের ডানে রেখে আমরা এই সূত্রটি ইউজ করব, সেই আগের সূত্রই। এখন আমরা দেখি এই পিসটি কারেক্ট পজিশনে রয়েছে, এই পিসটা কারেক্ট পজিশনে রয়েছে, এই পিসটা কারেক্ট পজিশনে রয়েছে এবং এই দুটি পিস কিন্তু সলভ হয়ে গেছে, কেননা আমরা হলুদ দেখতে পাচ্ছি ওপরে। তো আমি নিচের যে লেয়ারটা ছিল সেটাকে ওপরে নিয়ে আসলাম, তারপরে আমরা হাতের ডানে একটা আনসলভ পিস নিব, তো নিলাম। এখন এই হলুদটাকে আমরা নিচে নিয়ে আসবো, তো সে আগের সূত্র ইউ আর প্রাইম, ইউ প্রাইম একবার দিলাম, সলভ হয়নি, সো আবারও দুবার দিলাম, আবারও, আবারও, এই যে এটি নিচে চলে এসেছে। তারপর আমরা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের হাতের ডানে একটা আনসলভ পিস নিয়ে আসবো, এই যে নিয়ে আসলাম, এই হলুদটা আমাদেরকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে সূত্রটা দেই আর ইউ আর প্রাইম, ইউ প্রাইম, সলভ হয়নি, সো সূত্রটি আবারও দেই আর ইউ আর প্রাইম, ইউ প্রাইম, এই যে হলুদটা নিচে চলে আসলো এবং এটাকে আমরা উপরের লেয়ারটাকে অ্যাডজাস্ট করব। এখন এই যে আমাদের কিউব পুরোপুরি সলভড। তো আমি পরের ভিডিওতে 2x2 রুবিক্স কিউবের আরও কিছু এক্সাম্পল সলভ দেখাবো। যদি আপনাদের সলভ করতে কোনো প্রবলেম হয়ে থাকে, আশা করছি সেই এক্সাম্পল সলভগুলো দেখার মাধ্যমে সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন। সো আজকের মতো এ পর্যন্তই।